পেজে ভিউ বাড়াতে চাও তাহলে অর্গানিকভাবে কাজ করো, পেজে এমনিতেই ভিউ বেড়ে যাবে। বিভিন্ন হচ্ছে পেজ এবং শেয়ারার গ্রুপ আছে যারা হচ্ছে ফলোয়ার কেনে, তাদের মতো হয়তো অত তাড়াতাড়ি বাড়বে না, কিন্তু একসময় দেখবা যে অর্গানিকভাবে তুমি কাজ করতেছো, সময় মতো ভিডিও দিচ্ছ, ফেসবুকের গাইডলাইন মেনে মেনে কাজ করতেছো, তখন তোমার ফলোয়ারগুলো অর্গানিকভাবে বাড়বে। এবং যখন তোমার ফলোয়ারগুলো অর্গানিকভাবে অনেক